ফার্স্ট আজকে আমরা একটা স্টেবিলাইজার দেখব। আমাদের এক কাস্টমার স্টেবিলাইজার নিয়ে এসেছে। আমরা লাইনটা দিয়ে দেখতেছি কি সমস্যা। না, এখানে আমরা কোনো ভোল্টেজ পাচ্ছি না। তা ভিউয়ার্স, আমরা একটু ওপেন করে দেখি কি সমস্যা হতে পারে। আর স্টেবিলাইজার সম্পর্কে একটা কথা না বললেই নয়, হয়তোবা আমরা টেকনিশিয়ানরা স্বাভাবিকভাবে তথ্যগুলা দেই না। আসলে স্টেবিলাইজার কি, ভোল্টেজ স্টেবিলাইজার কি, কি কারণে আমরা ব্যবহার করব, কি কি সমস্যা হতে পারে, আর সমাধানটা কি, আমরা কিভাবে সমাধান করতে পারি। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে যা সমস্যা আছে আমরা সেটা সলভ করে দেখাবো। তাছাড়াও আর কি কি সমস্যা হতে পারে সেগুলা আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আমাদের সব স্ক্রুগুলো আমরা খুলে নিয়েছি। আমরা এখন ওপেন করে নিলাম। দেখতেছেন এনে ট্রান্সফর্মার আছে। আমাদের মূলত আমাদের সার্কিটটা দেখতে হবে। এখানে সার্কিটটা দেখতে পাচ্ছেন। এই সার্কিটটা আমরা খুলে দেখব আসলে কি সমস্যা। যেহেতু আমাদের ভোল্টেজ আমরা পাচ্ছি না, সর্বপ্রথম আমাদের যেটা দেখার সেটা আমি দেখাচ্ছি। সর্বপ্রথম এখানে এই যে সার্কিট ব্রেকার বা ওভারলোড বলা হয়, এই ওভারলোড বা সার্কিট ব্রেকারটা আপনারা নজর করে দেখবেন। এটা যদি কোথাও ফল্ট থাকে তাহলে ট্রিপ করবে, মানে এটা সুইচটা উপরে উঠে যাবে। তা না, এটা ঠিকই আছে, এখানে ওভারলোড হয়নি। আমরা এসি কোডটা একটু মেপে দেখবো, এসি কোডের কোনো সমস্যা আছে কিনা। তো ভিউয়ার্স, আমরা মিটার ওমসে দিয়ে নিচ্ছি। আমরা ওমসে দিয়ে দিলাম মিটার। এখন আমরা এসি কোডটা মেপে দেখব। এসি কোডের দিকে ওকে আছে। তাহলে আমরা এখন এসি কোড ওকে আছে এখানে। তাহলে এসি আমরা পাচ্ছি। তাহলে আমরা এখন সার্কিটটা খুলে নেব। সার্কিটটা আমরা খুলে নিলাম। সার্কিটে মূলত আমাদের, আপনারা নজর করবেন, এখানে 6টা রিলে সুইচ ব্যবহার করা হয়েছে, ম্যাগনেটিং রিলে সুইচ। রিলে সুইচের সমস্যা হতে পারে। রিলে সুইচের কারণে আপনার ওভারলোড দেখাতে পারে, হাই ভোল্টেজ দেখাতে পারে। তো যেহেতু আমরা এখন সার্কিটে ভোল্টেজই পাচ্ছি না, সুতরাং আমরা এগুলো পরে দেখব। আমরা দেখব কেন ভোল্টেজটা আমরা পাচ্ছি না। আমরা এখন ভোল্টেজটা মেপে দেখব। আমরা এসি কোডটা লাগিয়ে নিচ্ছি। আমরা মিটার এসি 500 ভোল্টে দিয়ে দিলাম। এখন মূলত আমরা এসিটা মেপে নেব। আমরা এসি এখানে পাচ্ছি। তাহলে আমরা সুইচে এসি পাচ্ছি কিনা দেখি। সুইচে পাচ্ছি, সুইচ আমরা অন করলাম, এখানে পাচ্ছি। তাহলে আমরা
দেখবো সার্কিটে ভোল্টেজ কি আছে। মূলত আমাদের সার্কিটটাই অন হচ্ছে না। এখানে সার্কিটে ভোল্টেজ দেওয়ার জন্য আপনি নজর করবেন, আমাদের সার্কিটটাকে চালু রাখার জন্য ছোট্ট একটি ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে। এই ট্রান্সফর্মার দিয়ে ডিসি ভোল্টেজ এখানে আমাদের সার্কিটটাকে অপারেটিং করে আমরা এখন দেখব ডিসি ভোল্টেজটা ঠিক আছে কিনা। আমরা ওই ট্রান্সফর্মারটা ঠিক আছে কিনা আমরা এসি 10-এ দিলাম, দিয়ে দেখব ভোল্টেজটা আমরা পাই কিনা। তাহলে আমরা যেহেতু ট্রান্সফর্মার থেকে আমরা যে ভোল্টেজটা সেটা আমাদের এখানে আমরা পাবো ছোটো। না বন্ধুরা, আমরা এখানে কোনো ভোল্টেজ পাচ্ছি না। তাহলে আমাদেরকে একটু দেখতে হবে সমস্যাটা কোথায়। আচ্ছা, আমি এসিটের আগে আমরা ডিসি ভোল্ট দেখবো, ডিসি ভোল্ট আমরা পেয়েছি কিনা। আমরা মিটার আর ডিসি 50 ভোল্টে দিয়ে নিলাম। তাহলে আমরা ডিসি ভোল্ট পাবো মূলত এখানে পজিটিভ, এটা পাবো নেগেটিভ। না, আমরা ডিসি ভোল্ট পাচ্ছি না। তাহলে আমাদের ডিসি ভোল্টে কোথাও না কোথাও সমস্যা আছে, আমরা দেখে নেব। বন্ধুরা, আগেই বলে রাখি, আমাদের এখানে এই সার্কিটটা মূলত আমাদের সিস্টেম চালু হবে 5 ভোল্টে। এই 5 ভোল্ট এখানে ডিসি 12 ভোল্ট 5 ভোল্ট করার জন্য এখানে আমাদের একটা ভিউয়ার্স আমাদের এই সিস্টেম চালু হওয়ার জন্য 5 ভোল্টের প্রয়োজন। এখানে আপনারা দেখতেছেন এটা 5 ভোল্ট করার জন্য 78.5 ব্যবহার করা হয়েছে ট্রানজিস্টর 7805। এটা শর্ট দেখাচ্ছে, আমরা এটা একটু চেঞ্জ করে দেখব সমাধান হয় কিনা। চেক দেওয়ার জন্য আর একটা ভিডিও করে নেব কত আমি ভিউয়ার্স, আমরা 78.5টা চেঞ্জ করে দিলাম। এখন আমরা দেখব আমাদের কাজ হয়েছে কিনা। এখানে আরেকটা কথা না বললে নয়, এখানে আরও কিছু সমস্যা থাকতে পারে। সেটা হলো আপনারা ওভারলোড দেখতে পারেন বা হাই ভোল্টেজ হয়ে যায়। এখানে আমাদের ইনপুট ভোল্টেজের জন্য একটা ভিআর ব্যবহার করা আছে, আউটপুটের জন্য একটা ভিআর ব্যবহার করা আছে। স্বাভাবিকভাবে আউটপুটের ভিআর যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনার ওভারলোড দেখাবে বা কত ডিসপ্লেতে এইচ লেখা উঠে থাকতে পারে, হাই ভোল্টেজ। সে কারণে আমরা এই ভিআর দুটো চেঞ্জ করে দিলে সে সমস্যাটাও সমাধান হয়ে যাবে। এখানে আরও কিছু সমস্যা হয়ে থাকে, সেটা হলো আপনার রিলে খারাপ হতে পারে। রিলে জ্যাম হয়ে গেলে আপনাদের সমস্যা হবে। প্রথমত আপনারা সিস্টেম চালু করে নেওয়ার পরে তারপরে যদি কোনো সমস্যা থাকে সেটা পরবর্তীতে দেখতে হবে। যেমন রিলে জ্যাম হয়ে থাকলে হাই ভোল্টেজ হতে পারে। তবে হাই ভোল্টেজ স্বাভাবিকভাবে হাই ভোল্টেজ দেখায় বা হ্যাং হয়ে যায়, সেটাই ভিআরের কারণে। আপনারা ভিআরগুলো চেঞ্জ করে দিয়ে দেখবেন। তারপরে যদি হাই ভোল্টেজ না আসে তখন আপনারা এই যে রিলে আছে, এখানে 6টা রিলে ব্যবহার করা আছে, এই রিলেগুলো চেঞ্জ করে দেবেন। তাহলেই আর অন্য কোনো সমস্যা না হওয়ারই কথা। এবং যদি অন্য কিছু পুড়ে যায় জ্বলা যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু স্বাভাবিকভাবে এই সমস্যাগুলোই হয়। আপনারা মূলত যে সমস্যাগুলো হয় সেগুলো আমি বললাম। এরপরেও যদি অন্য কোনো সমস্যা হয়, আপনারা সলভ করতে পারতেছেন না, দয়া করে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্যে। আমরা চেক দিয়ে দেখব হলো কি না। আমরা এখন
পাওয়ার দিয়েছি। এখন সুইচটা অন করে দেখব। দেখ আমাদের ডিসপ্লে এসেছে, আমাদের 5 সেকেন্ড দেওয়া আছে। হ্যাঁ, চালু হয়েছে। বর্তমান ভোল্টেজ আছে হলো, ইনপুট হলো 194 এবং আমরা আউটপুট ভোল্টেজ 220-এ পাচ্ছি। তাহলে আমাদের সব কিছু ওকে। আমরা এখন ফিটিং দেব। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে শেয়ার করে দেবেন। আমাদের এসএসসি বিডির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।